বরফে ঢাকা পাহাড়ের পাদদেশে একটি শ্বেত শিয়াল থাকত। তার লোম এতটাই সাদা ছিল যে দূর থেকে দেখলে মনে হতো সে যেন তুষারেরই অংশ। কিন্তু সে জানত তুষার কখনো ব্যথা বোঝে না। আর সে বোঝে। শিয়ালটার কোনো নাম ছিল না, কারণ নাম ডাকার মতো কেউ ছিল না। ছোটবেলায় সে একা ছিল না, মা ছিল ছোট একটা গুহা, আর ছিল উষ্ণতা। কিন্তু এক শীতের রাতে প্রবল ঝড়ে সবকিছু বদলে গেল। সকাল হলে গুহা ছিল, বরফ ছিল, কিন্তু মা আর ছিল না। সেদিন থেকেই শ্বেত শিয়াল শিখে নিল, চুপচাপ থাকা মানে শক্ত হওয়া নয়, চুপচাপ থাকা মানে কাদার শব্দ লুকানো। প্রতিদিন সে পাহাড় বেয়ে হাঁটত, পায়ের ছাপ রেখে যেত বরফে, যেন কেউ একদিন দেখে বলবে তুমি একা ছিলে না। কখনো সে দূরে অন্য শিয়ালদের দেখত, তারা দল বেঁধে দৌড়াতো, হাসতো, ডাক। সে ডাক দিত এই না, কারণ তার ডাকের উত্তর দেওয়ার মতো কেউ নেই। এই ভয়টাই ছিল সবচেয়ে বড়। এক সন্ধ্যায় সূর্য যখন পাহাড়ের আড়ালে হারিয়ে যাচ্ছে, শ্বেত শিয়াল একটা ছোট পাখিকে দেখল। পাখিটার ডানা ভাঙা, চোখে ভয়। শিয়ালটা থেমে গেল। সে জানত ব্যথা কাকে বলে। সে পাখিটাকে স্পর্শ করল না, শুধু পাশে বসে থাকল। সেই রাতটা তারা একসাথেই কাটালো। কোনো কথা হয়নি, কিন্তু প্রথমবারের মতো শ্বেত শিয়াল বুঝল নীরবতাও সঙ্গ হতে পারে। পরদিন পাখিটা উড়ে গেল, আকাশে মিলিয়ে যাওয়ার আগে একবার ফিরে তাকালো। শ্বেত শিয়াল হাসল, খুব ছোট একটা হাসি। অনেকদিন পর বরফে তার পায়ের ছাপ আজও পড়ে, কিন্তু এখন সে জানে সে শুধু হারানো না, সে কারোর জন্য থেমে দাঁড়াতেও পারে। আর সেই শ্বেত শিয়াল আজও পাহাড়ে থাকে, একাকী, কিন্তু আর একা নয়।